তো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের 8 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম আমরা কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট আছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা এখানে পাইনাপেল দেখতে পাচ্ছ। পাইনাপেল কোনোর দাম ছিল 3000 টাকা এবং 2500 টাকা। এগুলো ডিএনএ করা কমপ্লিট, দাম ছিল 3000 টাকা, আর ডিএনএ ছাড়া দাম ছিল 2500 টাকা। তো বন্ধুরা দেখে নাও, 15 দাম ছিল 3000 টাকা এবং 2500 টাকা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে। গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া, আর যে লং টেল ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 700 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই লং টেল ফিন্সের দাম ছিল 700 টাকা জোড়া এবং গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ককটেল আছে। তো এই ককটেলের দাম ছিল 2000 টাকা জোড়া এবং 2200 টাকা জোড়া। তো দেখে নাও বন্ধুরা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ককটেলগুলো আছে, এগুলোর দাম ছিল 1800 টাকা এবং 2000 টাকা। এই গ্রে ককটেলগুলোর দাম ছিল 1800 টাকা এবং হোয়াইট কালার যে ককটেল দেখতে পাচ্ছ এটার দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে প্যাসলেস দেখতে পাচ্ছ 3000 টাকা। এই প্যাসলেসের দাম ছিল 3000 টাকা। আর এখানে তোমরা সানকোনোর দেখতে পাচ্ছ, ব্লুমং দেখতে পাচ্ছ। তো এগুলোর প্রাইস আগের উইকের মতো একই আছে। তো তোমরা দেখতে পাচ্ছ সানকোনোর দাম ছিল 25000 টাকা জোড়া। আর এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, এর দাম ছিল 40000 টাকা জোড়া। আর এদিকে তোমরা গ্রিন মং এবং ব্লুমং দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 30000 টাকা জোড়া। আর এখানে তোমরা হোয়াইট জাবা দেখতে পাচ্ছ। তো হোয়াইট জাবার দাম ছিল 700 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট জাবার দাম ছিল 700 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক জাবা আছে। তো ব্ল্যাক জাবার দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো বার্ড সেলারের সাথে। এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ ককটেল আছে। তো এই ককটেলের দাম ছিল 2000 টাকা জোড়া। তো কোয়ালিটিগুলো দেখে নাও বন্ধুরা, এই ককটেলের দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। আর এদিকে তোমরা গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ। গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া। আর এদিকে যে স্টার ফিন্সগুলো দেখছো এগুলোর দাম ছিল 2200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই স্টার ফিন্সের দাম ছিল মাত্র 2200 টাকা জোড়া। আর এই গোল্ডেন ফিন্সের দামগুলো ছিল 2000 টাকা জোড়া। আর এখানে তোমরা ডাব দেখতে পাচ্ছ। তো ডাবের দাম ছিল মাত্র 500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডাবের দাম ছিল 500 টাকা জোড়া। আর এদিকে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, এগুলো নর্মাল ফিন্স আছে। তো এগুলোর দাম ছিল 200 টাকা জোড়া এবং 150 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা নর্মাল ফিন্স, তো দাম ছিল 200 টাকা জোড়া। তো এবার তোমাদের দেখাবো লাভ বার্ড কালেকশন। তো তোমরা দেখতেই পাচ্ছ লাভ বার্ড, এখানে বিভিন্ন রকম লাভ বার্ড তোমরা পেয়ে যাবে। 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে তোমরা লাভ বার্ড পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নানান ধরনের লাভ বার্ড এখানে আছে। তো তোমরা দেখে নাও। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ অ্যালবিনো আছে। তো অ্যালবিনোর দাম ছিল 6000 টাকা জোড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের শিয়ালদা কিংবা হাওড়া থেকে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে এই গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। এই মার্কেটটি ওপেনিং টাইম হলো প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 4টে অবধি। তো বন্ধুরা, এখানে যে তোমরা বদ্রি পাখি দেখতে পাচ্ছ, এই বদ্রি পাখির প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও, বদ্রি পাখির দাম ছিল 300 টাকা জোড়া। তো এইগুলো, এই যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 250 টাকা জোড়া। তো দেখে নাও তোমরা বদ্রি পাখির দাম 250 টাকা এবং 300 টাকা জোড়া।
আর এদিকে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এই ফিন্সের দাম ছিল 200 টাকা জোড়া। তো দেখো না, এগুলোর দাম ছিল 200 টাকা জোড়া। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ নর্মাল ফিন্স ছিল, তো 200 টাকা জোড়া তোমরা নর্মাল ফিন্স পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, এদিকে তোমরা দেখতে পাচ্ছ লংটেল ফিন্স আছে। তো লংটেল ফিন্সের দাম ছিল 700 টাকা জোড়া। তো দেখো না, লংটেল ফিন্সের দাম ছিল 700 টাকার জোড়া। আর এখানে যে হোয়াইট ডাব দেখতে পাচ্ছ, তো হোয়াইট ডাবের দাম ছিল 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই সাদা ডাবগুলোর দাম ছিল 1800 টাকা জোড়া। আর এদিকে যে ডাবগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে যে ককটেলগুলো দেখতে পাচ্ছ, এই গ্রে ককটেলগুলোর দাম ছিল 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এগুলোর দাম ছিল মাত্র 1800 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ লুটিনো ককটেল আছে। তো এগুলোর দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। তো বন্ধুরা, এত কম দামে তোমরা পাখি নিতে গেলে তোমাদের আসতেই হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। তো এদিকে তোমরা জান্ডা দেখতে পাচ্ছ, জান্ডার দাম ছিল 5000 টাকা পিস। তো দেখো না, এগুলো জান্ডার বাচ্চা আছে। তো এগুলোর দাম ছিল 5000 টাকা পিস। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওপরে লেখা আছে যে কোনো দেশি পাখি বিক্রয় এবং ক্রয় দুটোই দণ্ডনীয় অপরাধ। তো তোমরা এই মার্কেটে এই দেশি পাখিও পাবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।